অতঃপর আমাদের সেই বহাল স্নো স্টর্ম শেষ হয়ে গেল। সাথে সাথে মাঠ কর্মীরা স্নো পরিষ্কার করতেছে, এজন্য রাস্তায় স্নো অনেক কম। তাও যদি অনেক স্নো পড়ে আছে রাস্তায়, যদিও অনেক বিপজ্জনক। হাই হেট স্নো, একটা অবস্থা রে ভাই। তাও মানুষ বলে ওরা নাকি পড়তে আসতে চায় আমেরিকা কানাডাতে। ভাই টেম্পারেচার এখন -26। কেমনে মানুষ বাঁচে ভাই, আমি নিজে তো বুঝি না আমি কেমনে বেঁচে আছি এই দুনিয়াতে। অবস্থা অনেক খারাপ, অনেক খারাপ। কালকেও আছে আবার এগেইন স্নো স্টর্ম, আজ রাত থেকে শুরু হবে আর একটা বহাল স্নো স্টর্ম। অপেক্ষায় আছি সেটার জন্য আমরা। রেডি গাইজ, another snow storm coming soon.